গরম ভাতের সাথে বেগুন আলু দিয়ে ইলিশের পাতলা ঝোল কি যে ভালো লাগে। আমার মতো যদি ইলিশের পাতলা ঝোল ভালোবাসো তবে রেসিপিটা দেখে নাও। প্রথমে ইলিশের গায়ে নুন হলুদ মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলে ডুমো ডুমো করে কেটে একটি বেগুন লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আরও অল্প তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটি বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলো আর তুলতে হবে না। এর মধ্যে একটি টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে অল্প নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, বাস আর কোনো মশলাই দেবো না। একটু ঢাকা চাপা দিয়ে আলু সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। ঝোল ফুটে উঠলে পরিমাণ মতো নুন দিয়ে ইলিশ মাছ এর মধ্যে দিয়ে দিব। এবার ভেজে রাখা বেগুন দিয়ে জিরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিব। জানিও কেমন হয়েছে। টাটা।